হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমি মাহিদুর রহমান, আর আমি আজকে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে একটা 3x3 রুবিক্স কিউব সলভ করতে পারেন। সো ভিউয়ার্স, আপনাদের এই রুবিক্স কিউবটাকে সলভ করতে হলে আপনাদের তিনটা লেয়ারকে প্রথমে সলভ করতে হবে। তিনটা লেয়ার যদি আপনারা সলভ করতে পারেন তাহলে আপনারা ফুল রুবিক্স কিউবটাকে সলভ করতে পারবেন। সো ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে ফার্স্ট, সেকেন্ড অ্যান্ড থার্ড লেয়ার মিলাতে পারেন। সো ভিউয়ার্স, ফার্স্ট অ্যান্ড সেকেন্ড লেয়ার মিলাতে হলে আপনাদের কোনো সূত্র লাগবে না, বাট থার্ড লেয়ারটা মিলাতে হলে আপনাদের সূত্রের প্রয়োজন হবে। সো আমি আপনাদেরকে সেই সূত্র দেখাবো এবং সেই সূত্র আপনারা কীভাবে অ্যাপ্লাই করবেন সেইভাবে অ্যাপ্লাই করেও দেখাবো, যাতে আপনারা ফুললি এই রুবিক্স কিউবটাকে সলভ করতে পারেন। সো ভিউয়ার্স, লেটস স্টার্ট দ্য ভিডিও। ভিউয়ার্স, আমি সূত্র নিয়ে এসে পড়েছি। সো এই যে সূত্র, এই চারোটা সূত্র লাগবে আপনার থার্ড লেয়ার মিলাতে, মানে ফুল রুবিক্স কিউবটা মিলাতে। সো ভিউয়ার্স, এটা আমি এক পাশে রেখে দিচ্ছি কারণ এটা আমার থার্ড লেয়ার মিলানোর সময় লাগবে। তাহলে আমি এই রুবিক্স কিউবটাকে উল্টাপাল্টা করি প্রথমে। ভিউয়ার্স, আমার ওলট পালট করা হয়ে গিয়েছে। সো এখন আমরা মেলানো শুরু করতে পারি। সো ভিউয়ার্স, আমরা প্রথমে সহজভাবে শুধুমাত্র একটা সাইড মিলাবো। তো এটা আমি উপরে উঠালে দুটো মিলে যাবে। আর এই যে দেখছেন এখানে তিনটা আছে। তো ফার্স্টে আমরা হোয়াইট সাইড থেকে মেলানো শুরু করি, যেহেতু আমরা বিগিনার্স। তো এই আপনারা এটাকে মানে আমাদের এটাকে এখানে আনতে হবে, এই হোয়াইট কালারটাকে আমাদের এখানে আনতে হবে। সো এটাকে আমরা নিচে নামাবো প্রথমে। নিচে নামানোর প্রথমে এই যে এইটা নিচে এসে পড়েছে, এটাকে এই যে আপনার হাতের বামে ঘোরাবেন। তো ঘোরালে এটা উঠিয়ে দেবেন আবার, তাহলে দেখতে পাচ্ছেন এটা আপনার সামনে এসে পড়েছে। সো ভিউয়ার্স, এটাকে আপনার হাতের ডান পাশে নেবেন এবার, কারণ বাম পাশে নিলে হচ্ছে এটা নিচে নামালে আবার এটা উপরে উঠে যাবে, তাই আপনারা হাতের ডান পাশে নেবেন, তারপরে এটা নিচে নামাবেন, তারপরে এনে দিবেন। তো উঠালে দেখতে পাচ্ছেন আপনারা এটা মিলে গিয়েছে। সো সেমভাবে আমরা মাঝখানে দুইটাও মিলিয়ে ফেলতে পারবো। তো আমরা এটাকে এই পাশে নেই, কারণ সরাসরি নিয়ে আসলাম। তো এখন এই মিডলটাকে আমরা হাতের বাম পাশে ডান পাশে সরাই। তো এবার এটা নিচে নামালে আবার আগের মতো করলে তাহলে দেখতে পাচ্ছেন আপনারা এটা এসে পড়েছে। তো আর একটা লাগে, আর একটা বাকি, একটা হোয়াইট কালার বাকি। সো হোয়াইট কালারটা এখানে আছে। তাহলে আপনারা যদি এটা আপনাদের যে কোনো এক পাশে ঘোরানো লাগবে। আমি বাম পাশে নিলাম। তো মিডলটা আমি নিচে নামানোর পরে এই বাম পাশেরটা আবার ডান পাশে নিব। তো আনার পরে মিডলটা উপরে উঠে দিলাম। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ফার্স্ট একটা সাইড মিলানো হয়ে গিয়েছে। তো এবার আমাদের ফার্স্ট লেয়ার মিলানো লাগবে, যেহেতু আমাদের একটা সাইড হয়ে গিয়েছে। তো এবার আমাদের ফার্স্ট লেয়ার মিলানো লাগবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনাদের রেডের মাঝখানেরটা আমাদের মিলে নাই ফার্স্ট লেয়ারের। তো এখন আমাদের রেডের মাঝখানেরটা মিলাতে হলে আমাদের আগে খুঁজতে হবে যে হোয়াইট প্লাস রেড কোথায় আছে। তো হোয়াইট প্লাস রেড, এই যে ভিউয়ার্স, আমাদের এখানে হোয়াইট প্লাস রেডটা আছে। তো আমার এই হোয়াইট প্লাস রেডটাকে
হোয়াইট প্লাস রেডের কাছে আনতে হবে, মানে রেডে আনতে হবে। আর এই হোয়াইট প্লাস ব্লুটাকে আমাদের ব্লুতে আনতে হবে, আর হোয়াইট প্লাস অরেঞ্জটাকে আমাদের অরেঞ্জের সাইডে আনতে হবে। তো ভিউয়ার্স, এমন করতে হলে আপনাদেরকে প্রথমে মিডলটাকে নিচে নামানো লাগবে। তো নিচে নামানোর পরে আপনাদের যে কোনো এক পাশে নিতে হবে, আমি বাম পাশে নিলাম। তো এটাকে আবার উপরে উঠালাম, তারপরে এটাকে এখানে আনলাম, মানে ব্লুতে আনলাম। কারণ যদি আপনার এই রেড আর হোয়াইটটা এখানে থাকতো তাহলে আপনারা এটা সরাসরি রাখতেন, কিন্তু আপনার এখন এখানে নাই, তাই আপনাদের ব্লুতে আনতে হবে, মানে একটা সাইডের আনতে হবে, মানে এটার পাশেই থাকে যেতে এরকম। তো ভিউয়ার্স, আমাদের মিডলটাকে নিচে নামাতে হবে। নিচে নামালে দেখতে পাচ্ছেন আমি যদি এটাকে এখানে আনি তাহলে এই নো সরি, এটাকে নিচে নামানো লাগবে না, আগে আমরা এই ব্লু প্লাস হোয়াইটটাকে ব্লুতে আনি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ব্লুতে এসে পড়েছে, আর এখানে আমার হোয়াইটটা আছে। হোয়াইট আর অরেঞ্জটাকে আমার অরেঞ্জে আনতে হবে। সো অরেঞ্জে আনি এভাবে, মিডলটাকে নিচে নামানোর পরে দেখতে পাচ্ছেন এটা যদি আমি এখানে আনি, এই হোয়াইটটা যদি আমি এই হোয়াইটে আনি তাহলে আমার অরেঞ্জটা মিলে যাবে। তো আনলাম, আর দেখতে পাচ্ছেন এই হোয়াইট প্লাস রেড একটাই বাকি আছে, যেটাকে আমি এখন মিডলে আনলে আমার ফার্স্ট লেয়ার মেলানো হয়ে যাবে। তো আনলাম। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের ফার্স্ট লেয়ার মেলানো হয়ে গিয়েছে। ভিউয়ার্স, আমার এখানে শুধুমাত্র মিডলেই সমস্যা হয়েছিল ফার্স্ট লেয়ারের, বাট আপনাদের হয়তো মেলানোর সময় এই কর্নারটাতেও সমস্যা হতে পারে। সো ভিউয়ার্স, সেমভাবে আপনাদের করতে হবে, মানে সেমভাবে আপনাদের করতে হবে যদি আপনাদের কর্নারে সমস্যা হয়। আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, ধরুন আপনাদের এখানে রেড আর গ্রিন, আর এখানে গ্রিন আর অরেঞ্জ। তো আমাদের এই গ্রিন আর অরেঞ্জটাকে এখানে আনতে হবে, আর এই রেড আর অরেঞ্জটাকে এখানে আনতে হবে, কারণ এখানে রেড আছে আর এখানে অরেঞ্জ আছে। তো আমরা মিডল যেভাবে করেছিলাম, প্রথমে এই কর্নারটাকে নিচে নামাবো, মানে আরটাকে নিচে নামাবো, মানে আর করব। তো আর করার পরে আমরা নিচের লেয়ারটাকে সরিয়ে ফেলবো, সরানোর পরে এটা উঠিয়ে ফেলবো। তো তারপরে এই হোয়াইটটাকে আমাদের এই কাছে আনতে হবে, এটার কাছে। তো আনার পরে এটাকে নিচে নামাই, তারপরে এটাকে কর্নারে আনার পরে এটা উঠিয়ে ফেললে এসে পড়েছে, দেখলেন এখানে এসে পড়েছে। তো আমার এই হোয়াইটটা বাকি। তো আমরা এই হোয়াইটটা নর্মালি আমরা যেভাবে মিলাই এটাকে এই পাশে এনে দিব। এই যে এটাকে নিচে নামালাম আর এটাকে এনে ফেলবো। তো ভিউয়ার্স, আমাদের এসে পড়লো আর ফার্স্ট লেয়ার মিলানো হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, আমাদের সেকেন্ড লেয়ার মিলাতে হলে আমাদের এই কিউবটাকে উল্টিয়ে ধরতে হবে, যেমন এই হোয়াইট কালারটাকে নিচে আনতে হবে আর এই ইয়েলো কালারটাকে আমাদের উপরে রাখতে হবে। তো ভিউয়ার্স, আমাদের এখন সেকেন্ড লেয়ারটা মেলাতে হবে। তো সেকেন্ড লেয়ার মেলানোর সময় আমাদের দেখতে হবে যে আমার ব্লু এর সাথে আমার আশেপাশের, ধরুন আমি আগে ব্লু মেলাবো, তাহলে ব্লু এর সাথে আমার ব্লু এর বাম পাশে আছে অরেঞ্জ আর ডান পাশে আছে রেড। তো ভিউয়ার্স, আমার এমন একটা কালার চুজ করতে হবে, যেই কালারের মানে এমন একটা গুটি চুজ করতে হবে যেটার মধ্যে ব্লু আর রেড একসাথে আছে, নয়তো ব্লু আর গ্রিন একসাথে আছে। তো ভিউয়ার্স, এখানে আমরা দেখতে পাচ্ছি ব্লু আর রেড একটা একসাথে আছে। তো এখানে দেখছেন মিডলের সাথে ব্লুটা মিলছে না, কারণ ব্লুটার নিচে রেড। তো আমরা ব্লু আর ব্লু নিয়ে একসাথে আনলাম, ব্লু আর ব্লু একসাথে আনলাম। তো এবার আমাদের যেটা করতে হবে, আমাদের এই উপরের লেয়ারটাকে এভাবে আনতে হবে,
আনার পরে এই যে ব্লু, এই যে এই লেয়ারটাকে এভাবে আনতে হবে। এভাবে আনার পরে আপনাদের এটা উঠিয়ে আনতে হবে, কারণ হচ্ছে আপনাদের আগে দেখতে হবে এই গুটিটা আপনার কোথায় যাবে, অরেঞ্জে যাবে নাকি রেডে। তো ভিউয়ার্স আমরা দেখতে পাচ্ছি এটা রেডে যাবে, তাই যেখানে আনতে হবে আমার এই গুটিটা তার ঠিক অপোজিট সাইডে আমার এটা ঘোরাতে হবে, তারপরে ঠিক সেই সাইডটাকে আপনার উপরে উঠাতে হবে। তো আবার এটাকে আপনার ঠিক সেই সাইডে আনতে হবে। তো আনলাম, আনার পরে এটা এটা আবার উপরে উঠিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আমার এটা একটা হারিয়ে গিয়েছে, এখানে আছে গুটিটা। তো এটা আমরা নর্মালি যেভাবে মিলাবো এই উল্টা থেকে আবার সোজা করতে হবে, তারপরে আমরা মিলাবো নর্মালি। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এটা এখানে এসে পড়েছে। তো সেমভাবে আপনারা অন্যগুলো করতে পারবেন, যেমন এখানে একটা ব্লু আর অরেঞ্জ আছে। তো আমি অরেঞ্জ যেহেতু রেডের সাথে মিলছে না, তাহলে আমি অরেঞ্জ এনে ফেলি। আনলাম, আনার পরে আমার এটাকে ব্লুতে আনতে হবে। সো ঠিক সেইভাবেই হাতের বাম পাশে আমার ব্লু আছে, হাতের ডান পাশে আমার ব্লু আছে। তো আমি এই উপরের লেয়ারটাকে হাতের বাম পাশে ঘোরাবো, ঘোরানোর পরে এটাকে উপরে উঠিয়ে দেবো। হাতের ডান সাইডের যেই লেয়ারটা আছে এটাকে উপরে উঠিয়ে দিব। তো উঠালাম, আর এটাকে আবার আগের সাইডে আনতে হবে যেখানে ছিল, আনলাম, আর এটাকে নিচে নামিয়ে দিতে হবে। তো ভিউয়ার্স সেমভাবে এটা সরে গিয়েছে। তো আবার আনার জন্য আপনাদেরকে নর্মালি যেভাবে একটা সাইড মেলানো যায় এভাবে করে, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটাও হয়ে গিয়েছে, ব্লু আর রেডেরটাও হয়ে গিয়েছে, আর ব্লু আর অরেঞ্জেরটাও হয়ে গিয়েছে। তো এবার আমাদের রেড আর গ্রিন বাকি, আর রেড আর এই যে অরেঞ্জ আর গ্রিন বাকি। তো ভিউয়ার্স আমি আপনাদেরকে দেখালাম যে যদি আপনার যেই গুটিটা প্রয়োজন সেটা যদি আপনার উপরের লেয়ারে থাকে তাহলে কিভাবে আনতে হবে। আর এখন দেখতে পাচ্ছেন আপনার যেই দুইটা গুটি প্রয়োজন সেই দুইটা গুটি আপনার মিডল লেয়ারে আছে। তো এর জন্য আপনার ঠিক আপনি যেভাবে উপরের লেয়ারটাকে মিডলে এনেছিলেন ঠিক সেভাবেই মিডলের লেয়ারটাকে প্রথমে উপরে আনতে হবে। তো আমি মিডলের লেয়ারটাকে উপরে আনছি। প্রথমে আমি হাতের বাম পাশে উপরের লেয়ারটা ঘোরালাম, তারপরে হাতের ডান পাশেরটা উপরে নিলাম, তারপরে আবার সেম সাইডে আনলাম। আনার পরে দেখতে পাচ্ছেন এটা উপরে উঠিয়ে দিলাম। তো এবার নর্মালি আমি হোয়াইটটা মিলিয়ে ফেলবো। দেখতে পাচ্ছেন এটা এখন আর এখানে নেই, এটা উপরে উঠে গিয়েছে। সো আমি এখানে গ্রিন আনলাম, আনার পরে এই অরেঞ্জ আর গ্রিন আমার এখানে আনতে হবে। তো আমি ওইভাবেই করলাম যেভাবে ফার্স্টে দেখিয়েছিলাম। যেহেতু এটাকে আমার হাতের হাতের ডান পাশে আনা লাগবে, সো আমি এটাকে হাতের ডান পাশে ঘোরালাম, তারপর এটা উপরে উঠালাম, আবার সেম সাইডে আনলাম, তারপরে এটা উঠিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন নর্মালি এখন আপনাকে মেলাতে হবে। তো ভিউয়ার্স এটা মিলে গিয়েছে। সেমভাবে আবার রেড আর গ্রিনটাকেও মেলাতে হবে। তো যেহেতু এটা হাতের বাম পাশে আছে, তো আপনাদেরকে হাতের ডান পাশে উপরের লেয়ারটা নিতে হবে। নিলাম, তারপরে এটাকে উপরে উঠালাম, তারপর সেমভাবে আগের সাইডে আনলাম, তারপরে নিচে নামালাম। তো দেখতে পাচ্ছেন এটা সরে গিয়েছে। আমি আবার মিলালাম উপরের সাইডটাকে। তো দেখতে পাচ্ছেন এটা এসে পড়েছে, আর এখান থেকেও সেই গুটিটা চলে গিয়েছে। তো আমার এখন সেই গুটিটা আনতে হলে আমার গ্রিন নিতে হবে, মানে গ্রিনের কাছে যেতে হবে। তো আমি গেলাম, যাওয়ার পরে আমাদের এখন এই গ্রিন আর রেডটাকে আমার এখানে আনতে হবে। সো আমি সেমভাবে আনবো।
যেহেতু এটা আমার হাতের বাম পাশে আনতে হবে, সো আমি হাতের ডান পাশে নিলাম। নেওয়ার পরে এটাকে নিচে নামালাম, তারপর সেম জায়গায় আনলাম। সরি ভিউয়ার্স, আমার একটা ভুল হয়ে গিয়েছে, কারণ এটাকে নিচে না, এটাকে উপরে আনতে হবে। উপরে আনার পরে সেম সাইডে আনতে হবে, আনলে তারপরে এই যে এসে পড়লো। ভিউয়ার্স, এই ফার্স্টের সাইডটাও মিলে গেল আর সেকেন্ড লেয়ারটাও মিলে গেল ফুললি। সো ভিউয়ার্স, এখন আমাকে থার্ড লেয়ার মিলাতে হবে, যার কারণে আমার সূত্র প্রয়োজন। সো ভিউয়ার্স, এই যে সেই সূত্রগুলো, আপনারা চাইলে এটা থেকে একটা স্ক্রিনশট নিতে পারেন, আমি এখানে রাখলাম। তো ভিউয়ার্স, আমাকে এখন এই সূত্র অনুযায়ী কিউবটা সলভ করতে হবে। সো এই সূত্রর খাতাটাকে আমি এখানে রাখলাম আর কিউবটাকে সামনে আনলাম। ভিউয়ার্স, আমি প্রথমে আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি যে এই এফ আর ইউ, এফ প্রাইম, আর প্রাইম, ইউ প্রাইম, এল প্রাইম, এগুলো আপনারা কিভাবে বুঝবেন। ভিউয়ার্স, আমি এটাকে সোজা করে নিলাম কিউবটাকে। সো এফ মানে হচ্ছে কি, এই যে এফ মানে হচ্ছে এটা, এফ মানে হচ্ছে আপনার হাতের ডান সাইডে এই ফার্স্টের লেয়ারটাকে, কাছের লেয়ারটাকে আপনার এভাবে ঘোরাতে হবে। তো ভিউয়ার্স, এটাকে এফ বলে। তারপরে আগের মতো আনলাম। তারপরে ভিউয়ার্স, আর হচ্ছে গিয়া আপনার হাতের ডান সাইডের, মানে আর রাইট সাইডেরটাকে উপরে উঠাতে হবে, রাইট সাইডের লেয়ারটাকে উপরে উঠাতে হবে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আর। ভিউয়ার্স, ইউ হচ্ছে আপনার হাতের ডান সাইড থেকে হাতের বাম সাইডে ফার্স্ট লেয়ারটাকে ঘোরানো। হাতের ডান সাইড থেকে হাতের বাম সাইডে ফার্স্ট লেয়ারটাকে ঘোরানোকে ইউ বলে। তো আমরা ইউ শিখে নিলাম। এখন আমাদের বাকি আর প্রাইম, ইউ প্রাইম, এফ প্রাইম ফার্স্ট সূত্রের জন্য। তো ভিউয়ার্স, একটা জিনিস মনে রাখবেন, এফ, আর, ইউ, এল বা বি বা ইউ, এগুলো যাই থাকুক, এর উপরে যদি আপনাদের প্রাইম থাকে, যেমন এই চিহ্নটা থাকে, তাহলে যেটা ছিল, মানে আর আমি যেটা করলাম, আর দিয়ে আমি আর রাইট সাইডটাকে উপরে উঠালাম। তো এখন আমাকে ঠিক সেইভাবে, যেহেতু আর প্রাইম আছে, তাই রাইট সাইডটাকে নিচে নামাতে হবে। সো ভিউয়ার্স, আমরা এই আর প্রাইম অর্থাৎ এটাকে নিচে নামালাম। অথবা যদি ইউ প্রাইম থাকে, যেমন এখানে ইউ প্রাইম আছে, ইউ প্রাইম থাকলে যেমন ইউ আমরা হাতের ডান সাইড থেকে হাতের বামে নিতাম এভাবে, এখানে ইউ প্রাইম থাকার কারণে আমরা হাতের বাম সাইড থেকে ডানে নিব এভাবে। সো আর এল থাকলে আমাদের লেফট সাইডটাকে নিচে নামাতে হবে, আর এল প্রাইম থাকলে আমাদের লেফট সাইডটাকেই উপরে উঠাতে হবে। সো ভিউয়ার্স, এখন আমাদের এই ইয়েলো সাইডটাকে উপরে আনতে হবে। তো আমাদের ফার্স্টে এই ফার্স্ট সূত্রটা ইউজ করতে হবে যতক্ষণ পর্যন্ত না এখানে একটা প্লাস চিহ্ন আসে, বা প্লাসের সাথে অন্য কিছু আসলেও সমস্যা নেই, কিন্তু শুধুমাত্র প্লাসটা যেতে থাকে। তো এখানে আছে এফ, তাহলে আমরা এফ দিব। এখানে আমাদের এফ আসছে, তাহলে এফ দিলাম। তারপরে আর উপরে উঠালাম। তারপরে ইউ নিলাম। তারপরে আবার আর প্রাইম, ইউ প্রাইম, তারপরে এফ প্রাইম। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে আমার প্লাস হয়ে গিয়েছে, কিন্তু ভিউয়ার্স আমার এখানে একবারেই প্লাস হয়ে গিয়েছে, কিন্তু আপনাদের সময় কয়েকবার লাগতে পারে। আপনারা যে কোনো সাইড থেকেই করতে পারেন। তো ভিউয়ার্স, এখন আমাদের প্লাস হয়ে গিয়েছে। প্লাস হওয়ার পরে আমাদের এখানে আবার প্লাসের সাথে আরও দুইটা কিউব আছে। তাহলে এই অবস্থায় যদি থাকে, এরকম যদি থাকে বা এরকম যদি থাকে, মনে করেন আমি এখানে মিলাচ্ছি, এরকম হয়ে আছে, তো ঠিক এটার উল্টা সাইডে অর্থাৎ এখানে আনবেন, এরকম আনবেন। তো আনার পরে আপনাদের
এই সূত্রটা ইউজ করতে হবে। আর ইউ ইউ আর প্রাইম ইউ প্রাইম আর ইউ প্রাইম আর প্রাইম। তো আমরা এটা ইউজ করি, আর ইউ ইউ আর প্রাইম ইউ প্রাইম আর ইউ প্রাইম আর প্রাইম। ভিউয়ার্স, আমাদের এখানে একটা সমস্যা হয়েছে, আমি আবার ঠিক করে দেখছি। ভিউয়ার্স, এটা ঠিক হয়ে গিয়েছে, বাট আমার সূত্রতে একটুখানি প্রবলেম হয়েছিল সূত্র অ্যাপ্লাই করতে। সো তারপর আমাদের মনে করেন এরকম আসলো, এই সূত্রটা ইউজ করার পরে আমাদের এরকম আসলো, প্লাস মিললো কিন্তু সাথে আরেকটা থাকলো। এরকম যদি থাকে তাহলে আপনাদের এই কিউবটাকে আপনাদের হাতের ডান সাইডে আনতে হবে, মানে এরকম প্লাস থাকবে, আবার এই কিউবটা হাতের ডান সাইডে থাকবে। তারপরে এরকম করে আপনাদের এই সেকেন্ড সূত্রটা আবার অ্যাপ্লাই করতে হবে। যদি আপনাদের এরকম থাকে অথবা এরকম থাকে, এরকম থাকার পরে আপনারা এরকম করলেন, হাতের ডান সাইডে নিলেন, নেওয়ার পরে আপনাদের একটা ইয়েলো কিউব থাকে এখানে। ইয়েলো কিউব থাকলে আপনারা এখানে, আমার এখানে ইয়েলো কিউব এখানে নেই, ইয়েলো কিউব থাকলেও আপনারা এরকম অবস্থাতে নিয়ে তারপরে এই সূত্রটা অ্যাপ্লাই করবেন। এটা অ্যাপ্লাই করলে আপনাদের এখান থেকে ইয়েলো কিউবটা এখানে এসে পড়বে, যেমন আমার এখানে আছে। সো এরকম অ্যাপ্লাই করার পরে আপনাদের আবার এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। তো আমি অ্যাপ্লাই করলাম, আর ইউ ইউ আর প্রাইম ইউ প্রাইম আর ইউ প্রাইম আর প্রাইম। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের এখানে পুরোটুকু মিলে গিয়েছে, আর এখানেও পুরোটুকু মিলা, আর এখানেও সেকেন্ড লেয়ার পর্যন্ত মিলাই সবগুলো। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে অনেকখানি সলভ হয়ে গিয়েছে। সো এখন আমাদের আবার সেমভাবে ইয়েলো সাইডটাকে উপরে আনতে হবে, আনার পরে এবার দেখতে হবে আমার কোন সাইডটাতে সর্বোচ্চ দুইটা মিলেছে বা তিনটা, সর্বোচ্চ তিনটা আর সর্বনিম্ন দুইটা মিলেছে। সো ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি আমার এখানে তিনটা মিলে গিয়েছে, মানে তিনটা লেয়ারই মিলে গিয়েছে। আর আপনাদের যদি তিনটা লেয়ার না মিলে, মনে করেন আপনাদের উপরের লেয়ারে শুধুমাত্র দুইটা মিললো, তাহলে দুইটা মিললো অথবা তিনটাই মিললো, তাহলে আপনারা ওই সাইডটাকে হাতের বামে নেবেন। আমি নিলাম, হাতের বামে নিয়ে তারপরে এই থার্ড সূত্রটা অ্যাপ্লাই করবেন। তো আমি অ্যাপ্লাই করলাম, আর ইউ আর প্রাইম ইউ প্রাইম আর প্রাইম এফ আর আর ইউ প্রাইম আর প্রাইম ইউ প্রাইম আর ইউ আর প্রাইম এফ প্রাইম। ভিউয়ার্স, তারপরে আপনাদের এরকম হয়ে যাবে, বা যদি এরকম না আসে তাহলে আপনারা আবারও ওই, যদি দুইটা মিলে থাকে উপরের লেয়ারের, তাহলে আপনারা আবারও ওই সাইডটাকে আপনার হাতের বাম সাইডে নিয়ে এই থার্ড সূত্রটা অ্যাপ্লাই করবেন। আর হচ্ছে যদি এরকম থাকে মাঝখানেরটা মিলেনি সবগুলোরই, চারটা সাইডেরই, তাহলে আপনারা যে কোনো একটা সাইডে এই সূত্রটা অ্যাপ্লাই করবেন, তাহলে আপনাদের এই রকম অবস্থাতে আসবে। যে কোনো তিনটার মাঝখানেরটা মিলেনি, আর শুধুমাত্র একটা সাইডেই মাঝখানেরটা সহ মিলে গিয়েছে, এরকম আসবে। যদি এরকম আসে তাহলে আপনার যেই সাইডটা মিলেছে সেটার অপোজিট সাইড, যেমন আমার গ্রিন মিলেছে, তাহলে আমি ব্লুতে যাব, ব্লুতে গিয়ে আমি ফোর্থ সূত্রটা অ্যাপ্লাই করব। ফোর্থ সূত্রতে এখানে F2 লেখা, F2 মানে দুইবার F দেওয়া। তো আমি আপনাদেরকে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এভাবে ইয়েলোটাকে উপরে নিব, এভাবে গ্রিন মিলেছে, গ্রিনের অপোজিট সাইডে আমি আসলাম, F2 মানে দুইবার F, তারপরে ইউ এল আর প্রাইম F2 দুইবার F,
তারপরে এল প্রাইম মানে এল উপরে ওঠানো, আর আর প্রাইম আর মানে আর উপরে ওঠানো, তারপরে ইউ, তারপরে এফ প্রাইম দুইবার। তো দেখছেন এখনো মিলেনি, কিন্তু মাঝখানের কিউবটা চেঞ্জ হয়েছে। সো এবার আবার এরকম করবেন, আবার এই সূত্রটা অ্যাপ্লাই করবেন, এফ টু ইউ এল আর প্রাইম এফ টু এল প্রাইম আর ইউ এফ প্রাইম। সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে সবগুলোই মিলে গিয়েছে কিউব, মানে সবগুলো সাইডই মিলে গিয়েছে। রুবিক্স কিউবের 3x3 রুবিক্স কিউব আমাদের সলভ করা শেষ। সো ভিউয়ার্স আপনারা চাইলে এই সূত্রটাকে স্ক্রিনশট করতে পারেন। তো স্ক্রিনশট করে আপনারা নিজেরাও বাসায় এই রুবিক্স কিউবটা সলভ করতে পারেন আমার মতো করে। আর ভিউয়ার্স যদি আপনারা এই ভিডিওটি দেখে এই কিউবটা মিলাতে পারেন বা আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে এই ভিডিওটিতে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।